জঙ্গলে দুইটা টুনাটুনি থাকতো। টুনি ছিল অনেক ঝগড়াটে। টুনার থেকে কিছু না কিছু আবদার করে সারাক্ষণ ঝগড়া করতেই থাকতো। তুমি না আমাকে বলেছিলে আমাদের অ্যানিভার্সারিতে আমাকে একটা স্বর্ণের চেন গিফট করবা? দেখ, রাখো তোমার স্বর্ণের চেন। আজকে 3 মাস ধরে যে স্যালারি হয় নাই সেটার তো কোনো খবর নাই, আসছে আবার চেন। আর এখন স্বর্ণের বাজারে যা অবস্থা, স্বর্ণওয়ালা তো সবাই পথে বসে যাচ্ছে। আর স্বর্ণের যে দাম, চেন কিনে দেওয়ার তো দূরের কথা, একটা স্বর্ণের নাকফুলও কিনে দেওয়ার ক্ষমতা এখন আর আমার নাই। যখন ক্ষমতা হবে তখন তোমাকে কিনে দিব। আজকে 15টা বছর ধরে তোমার সাথে আমি সংসার করতেছি। তুমি প্রত্যেকবারই বলো তোমাকে আমি এটা কিনে দিব, সেটা কিনে দিব। কই, তুমি তো কিছুই দাও না আমাকে। আর সব সময় বলো আচ্ছা দিব দিব। তোমার সময়টা আসবে কখন? হ্যাঁ, না, আমি থাকবো না তোমার সাথে। আজকেই চলে যাবো বাপের বাড়ি। শোনো শোনো টুনি, তুমি তো হচ্ছে আমার অর্ধাঙ্গিনী, সুখ দুঃখের সাথী। তুমি যদি আমার কষ্টের কথা না বুঝো আর কে বুঝবে বলো? আর আমার যদি একটা চেন কিনে দেওয়ার ক্ষমতা থাকতো তোমাকে ঠিক কিনে দিতাম, কখনো অজুহাত দেখাইতাম না। আর এখন দেশের যা অবস্থা, স্বর্ণের যা দাম, তোমাকে যে একটা স্বর্ণের চেন কিনে দেওয়ার ক্ষমতা যে আমার নাই। আচ্ছা ঠিক আছে, কিছু চাইবো না তোমার থেকে আমি। তুমি যা দিবা, যেটাই দিবা, সেটা নিয়ে আমি এখন থেকে সন্তুষ্ট থাকবো। এই তো লক্ষ্মী বউ, আমার সব কিছুই বুঝি। এর জন্য তো তোমাকে আমি এত ভালোবাসি। আসো আমার কাছে, একটু আসো তুমি।